কুজিরে কইকেই বিদ্যমান, এতে কো প্রহারে তার রহিল পরাণ। ভরত বলেন, ভাই দেব সব জানে, এতে কো হইবে ভাই জানিবে কেমনে। রামেরে দিলেন পিতা রাজ সিংহাসন, কে জানে করিবে মাতা অন্যথা চরণ। সংসারের ভোগ ভুঞ্জে তবু নাহি আটে, রাজার মহিষী কি চেরির বাক্যে সাটে। আমি দুষ্ট হইলাম জননীর দোষে, কৌশল্যার কাছে যাব কেমন সাহসে। শত্রুঘ্ন বলেন, তুমি না করিবে রোষ, আপনি জানেন মাতা যার যত দোষ। ভরত শত্রুঘ্ন হেথা করেন রোদন, কৌশল্যা বসিয়া ঘরে করেন শ্রবণ। ভরত শত্রুঘ্ন গিয়া ভাই দুইজন, করিলেন কৌশল্যার চরণ বন্দন। পুত্র বলি কৌশল্যা ভরত নিল কোলে, উভয়ের সর্বাঙ্গ তিতিল নেত্র জলে। কৌশল্যা কহেন, শুনো কইকেয়ী নন্দন, মায়ে পয়ে রাজ্য করো তোমরা এখন। কালী রাজা হবে রাম আজি অধিবাস, হেন কালে তব মাতা দিল বনবাস। হরিল কাহার ধন রাম কার নারী, কোন দোষে পুত্র মোর করে দেশান্তরী। আমারে করিয়া দূর ঘুচাও এ কাঁটা, পাঠাও রামের কাছে শিরে ধরি জটা। দুঃখ ভাগী যেই জন সেই পায় দুঃখ, মায়ে পয়ে তোমরা করহ রাজ্য সুখ। কাতর ভরত অতি কৌশল্যার বলে, রামের সেবক আমি তুমি জানো ভালে। মম মতে যদি রাম গিয়াছেন বনে, দিব্য করি মাতা আমি তোমার চরণে। রাজা যদি প্রজা পীড়ে না করে পালন, আমারে করুণ বিধি সে পাপ ভাজন। প্রজা হয়ে রাজদ্রোহ করে সেই লোকে, সেই পাপে পাপী হয়ে ডুবিব নরকে। বিদ্যা পেয়ে গুরুকে যে না করে সেবন, কর্ম করি দক্ষিণা না দেয় যেই জন। আপনা বাখানে যে বা পরনিন্দা করে, সেই মহাপাপ রাশি ঘটুক আমারে। স্থাপ্য ধন হরণেতে যে হয় পাতক, তত পাপে পাপী হয়ে ভুঞ্জিব নরক। রামেরে বঞ্চিয়া রাজ্য আমি যদি চাই, ইহ পরকাল নষ্ট শিবের দোহাই। শপথ করেন এত ভরত তখন, কৌশল্যা বলেন পুত্র জানি তবে মন। রামের হৃদয় ধর্মে যেমন তৎপর, তোমার হৃদয় পুত্র একই শোষর। 14 বর্ষ গেলে রাম আসিবেন দেশ, ততদিন মম প্রাণ হইবে নিঃশেষ। মৃতদেহ আছে ঘরে বড় পাই লাজ, শীঘ্র কর ভরত পিতার অগ্নি কাজ। পিতৃশোক ভ্রাতৃশোক মায়ের অযশ, ভরত করেন খেদ রজনী দিবস। আমা হেতু পিতা মরে ভ্রাতা বনবাসী, এতে কো জানিলে কি দেশেতে আমি আসি। বশিষ্ঠ বলেন, তুমি ভরত পণ্ডিত, তোমারে বুঝাবো কত, এ নহে উচিত। সত্যপালী ভূপতি গেলেন স্বর্গবাস, কাঁদিলে তাহার জন্য হবে ধর্মনাশ। রাম হেন পুত্র যার গুণের নিধান, কে বলে মরিল রাজা আছে বিদ্যমান। এই রূপে বুঝান বশিষ্ঠ মহামুনি, ভরত না কহে কিছু কহে খেদ বাণী। কিরূপে ধরিব প্রাণ পিতার মরণে, কিরূপে ধরিব প্রাণ রামের বিহনে। কিরূপে হইব স্থির কাহারে নিরখি, এত শোকে প্রাণ রহে কোথাও না দেখি। শশধর যেমন হইল মেঘাচ্ছন্ন, বিবর্ণ ভরত অতি তেমনি বিষণ্ণ। পাত্রমিত্র সহিত বশিষ্ঠ পুরোহিত, পিতার নিবাসে যান ভরত বেষ্টিত। 700 রানী তারা শোকেতে নিরাশ, ভরতের সঙ্গে গেল রাজার নিবাস। ভরত বলেন, পিতা এই তব গতি, উঠি সম্ভাষণ করো ভরতের প্রতি। তোমারে দেখিতে আসিয়াছে পুরজন, উঠিয়া সবারে কহ প্রবোধ বচন। মাতৃদোষে আমার সহ না কহ বচন, যদি থাকে অপরাধ কর বিমোচন। বশিষ্ঠ বলেন, ত্যাজ ভরত ক্রন্দন, পিতৃ অগ্নি কার্য শ্রাদ্ধ করহ তর্পণ। পিতৃকার্যে জ্যেষ্ঠ তনয়ের অধিকার, রাম দেশে নাহি
তুমি করহ সৎকার। অগুরু চন্দন কাষ্ঠ আনে ভারে ভারে, ঘৃত মধু কুম্ভ পুরী আনিল সত্তরে। মুকুতা প্রবাল আনে বহুমূল্য ধন, চতুর্দোল আনিল বিচিত্র সিংহাসন। সুগন্ধি পুষ্পের মাল্য গন্ধ মনোহর, চতুর্দোলে চড়াইল রাজারে সত্তর। অযোধ্যা নগরে যত স্ত্রী পুরুষ আছে, শিরে হাত দিয়া যায় ভরতের পাছে। মহারাজ আছিলেন তৈলের ভিতরে, লয়ে যায় বন্ধু প্রজা সরজুর তীরে। তারে স্নান করাইল সরজুর জলে, দেখিয়া কাতর অতি হইল সকলে। শুভ্র বস্ত্র পরাইল সুন্দর উত্তরী, সর্বাঙ্গ ভরিয়া দিল সুগন্ধি কস্তুরী। নানাবিধ কুসুমের মাল্য মনোহর, যথাস্থানে দিল তার গলার উপর। চিতার উপর লয়ে করায় শয়ন, নিম্নে ঊর্ধ্বে কাষ্ঠ দিল অগুরু চন্দন। 3 লক্ষ ধেনু দান করেন ভরত, রাজার সম্মুখে আনি যথাশাস্ত্র মত। পিতারে করেন দাহ ঘৃতের অনলে, করিলেন তর্পণাদি সরজুর জলে। তর্পণ করিয়া পিণ্ড দিয়া নদী পারে, ভরত মূর্ছিত হয়ে মৃত্তিকাতে পড়ে। ভরত বলেন, সবে যাহ নিজ দেশ, চিতার অগ্নিতে আমি করিব প্রবেশ। পিতা পরলোকগত, ভ্রাতা গেল বনে, দেশেতে যাইব আমি কোন প্রয়োজনে। বশিষ্ঠ বলেন, হে ভরত, যুক্তি নয়, জন্মিলে মরণ আছে এ কথা নিশ্চয়। মরণকে এড়াইতে না পারে সংসার, মরিলে সবার জন্ম হয় আরবার। সকলে মরেন, কেহ নহে তো অমর, সঙ্গরিয়া ক্রন্দন ভরত চলো ঘর। শূন্য রূপা আছে অদ্য অযোধ্যা নগরী, ভরতেরে নিলেন বশিষ্ঠ রাজপুরী। কান্দিয়া ভরত পোহাইলেন রজনী, বিলাপ করেন সদা কোথা রঘুমণি। ত্রয়োদশ দিবসে করেন শ্রাদ্ধ দান, নানা দান করেন সে শাস্ত্রের বিধান। তুরঙ্গ মাতঙ্গ আর পুরী ভূমি গ্রাম, বিবিধ বসন শাল আর শাল গ্রাম। বিপ্রে দান করে সোনা 7 লক্ষ তোলা, ধেনু দান করিলেন সোনার মেখলা। 83 লক্ষ মন সোনার ভাণ্ডার, বিতরণ করিলেন ধনদাহি আর। 88 লক্ষ ধেনু করিলেন দান, পৃথিবীতে দাতা নাহি ভরত সমান। যত যত রাজা হইল চন্দ্র সূর্য কুলে, হেন দান কেহ কোথা না করে ভূতলে।